আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য কুরবানি ঈদের বিশেষ অফার নিয়ে। স্যামসাং ফ্রিজে চলছে বিশাল ডিসকাউন্ট, আপনার 20 বছর ওয়ারেন্টি সহ কম্প্রেসার। তো বন্ধুরা চলুন দেখি কি ফ্রিজে আমরা কেমন ডিসকাউন্ট দিচ্ছি। তো আজকে ভিডিও কিন্তু খুবই স্পেশাল। যাদের ফ্রিজ লাগবে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাকে ফোন দিয়ে সরাসরি আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা মোবাইলের ডিসপ্লেতে দেখতে পারবেন আপনারা। তো চলুন বন্ধুরা দেরি না করে ভিডিওটা শুরু করি। বন্ধুরা আপনারা সবাই জানেন আমি কিন্তু সবসময় হোলসেল প্রাইজে কিন্তু আপনাদের প্রোডাক্ট দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা কিন্তু আরও স্পেশাল। সামনে যেহেতু কুরবানি অল্প কয়েকদিন বাকি আছে, তো যাদের ফ্রিজ লাগবে সরাসরি আসতে পারেন। কারণ আজকে কিন্তু আমরা শুরু করেছি স্যামসাংয়ের মাত্র 36,990 টাকা থেকে কিন্তু ফ্রিজ আমরা শুরু করেছি। তো বন্ধুরা প্রথমেই এই ফ্রিজটি দেখাই, সবাই কিন্তু আকর্ষণটা সবার পরে রাখে, আমি কিন্তু আগেই দেখা দিচ্ছি। এই যে RB21 218 লিটার একটি ফ্রিজ। আপনার যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিচে ডিপ, আপনার ওপরে আছে নর্মাল। এই ফ্রিজটির প্রাইস হচ্ছে আপনার 45,900 টাকার থেকে কিন্তু আপনারা মাত্র 36,990 টাকার মধ্যে কিন্তু আপনার এই ফ্রিজটা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং কি এই ফ্রিজের সাথে কিন্তু আরও দুইটা কালার আছে। 36,990 টাকার মধ্যে রেড কালারটাও কিন্তু আপনারা 36,990 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ফ্রিজের ভিতরটা কিন্তু অনেকবারই দেখাইছি, যেহেতু আমি অনেক ভিডিও করি। তো বন্ধুরা এই যে গোল্ডেন যে কালারটা খুবই স্পেশাল, এটাও কিন্তু 36,990 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা যাদের ফ্রিজ লাগবে সরাসরি কিন্তু আমাদের এখানে চলে আসতে পারেন। এতদিন যারা চায়না ফ্রিজের কথা ভাবছেন, লোকাল ব্র্যান্ড, এখন কিন্তু আমরা লোকাল ব্র্যান্ডের দামে কিন্তু আপনারা ব্র্যান্ডের ফ্রিজ পাচ্ছেন। আর আমাদের ফ্রিজে কিন্তু থাকছে 20 বছর কম্প্রেসর ওয়ারেন্টি। তো আপনারা দেখতে পাচ্ছেন 20 বছর কম্প্রেসর ওয়ারেন্টি। বাংলাদেশে কিন্তু এখনও কোনো ব্র্যান্ড এখনও দেয়নি, স্যামসাং কিন্তু প্রথম। তো বন্ধুরা এটার মধ্যে আছে পার্পেল যে কালারটা, এটা কিন্তু পাচ্ছেন 37,990 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ফ্রিজটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা কিন্তু চারটা কিন্তু একই মডেল, কালারের জন্য 1000 টাকা দাম ভেরি করছে এটা। তো আমি ভিতরটা যদি খুলে দেখাই আপনাদের, এর আগে অনেকবার দেখাইছি ফ্রিজটা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর্মালটা উপরে, ডিপটা কিন্তু অনেক বড়। দেখতে পাচ্ছেন 3টা ডয়ার ডিপ, অনেক বড় ডিপ। এটা কিন্তু সেমি ফ্রস্ট বলা হয়। আর আমাদের বরফ কিন্তু বন্ধুরা ওইরকম বরফ জমে না যে আপনার অনেক জোড়াজোড়ি করে খুলতে হবে ফ্রিজ। দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাচ স্ক্রিন দেওয়া আছে ফ্রিজের বাইরেই, অনেক সুন্দর ডিজিটাল ইনভার্টার 218 লিটার। তো বন্ধুরা এরপর যদি আমি দেখাই, এরপরে মডেল হচ্ছে আমাদের সবগুলো কিন্তু নন ফ্রস্ট। আর ফ্রস্টের মধ্যে কিন্তু আমাদের RB21 সবচেয়ে বেশি চলে, যার জন্য এখন কিন্তু RB21 কিন্তু বিশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে। বন্ধুরা এখন আমরা দেখাবো নন ফ্রস্টের যে ফ্রিজগুলো আমাদের। এই প্রথমে যেটা দেখাতে চাচ্ছি, এটার মডেল হচ্ছে RT27, এটা সিলভার কালার। তো এই ফ্রিজটা লিটার হচ্ছে আপনার 253 লিটার। এই ফ্রিজটার দাম হচ্ছে 51,990 টাকার মধ্যে পাবেন এই ফ্রিজটা। এর থেকে আপনার সরাসরি 18% ডিসকাউন্ট করে দিব। আর এটা ডিপ কিন্তু আপনার 30% আর 70% হচ্ছে আপনার নর্মাল। একটু দেখাই আপনাদের, আপনার 30% পাবেন আপনারা ডিপ, আর 70% পাবেন আপনারা নর্মাল। তো বন্ধুরা আরেকটি দেখাই আপনার নন ফ্রস্টের মধ্যে RT29 ইউটি মানে হচ্ছে ব্লু কালার। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 30% আপনার ডিপ আর 70% নর্মাল। সরাসরি 20 বছর কম্প্রেসর ওয়ারেন্টি আমাদের সমস্ত ফ্রিজে। দেখতে পাচ্ছেন ডিজিটাল ইনভার্টার। এটার প্রাইসটা হচ্ছে আপনার 57,900 টাকা। এর থেকে সরাসরি 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। এটার মধ্যে কালারের জন্য একটু প্রাইস কম আছে। RT29 এটা হচ্ছে সিলভার কালার। সিলভার কালারটা হচ্ছে 54,900 টাকা। এর থেকে আপনারা সরাসরি 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ফ্রিজ কিন্তু একই, শুধু কালার ডিফারেন্স। কালারের জন্য দামটা একটু কম বেশি হয়েছে। তারপরে যেটা দেখাবো RT37, আমাদের সবচেয়ে জনপ্রিয় যে ফ্রিজ মিড রেঞ্জের মধ্যে, মানে বড় ফ্রিজের মধ্যে। দেখতে পাচ্ছেন 73,900 টাকা। এটা আপনার পার্পেল ব্লু কালার বলা হয়। এটাও কিন্তু সেম, আপনার 30% পাবেন আপনারা ডিপ আর 70% আপনার নর্মাল। এটা কিন্তু টুইন কুলিং সিস্টেম, আর ডিসপ্লে কিন্তু বাইরে দেওয়া আছে, আপনারা এখান থেকে সব নিয়ন্ত্রণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এর থেকে কিন্তু আমরা 15% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে আরেকটা কালার আছে আপনার সিলভার কালার। দেখতে পাচ্ছেন RT37 সিলভার কালার। এটার দামটা আবার 71,900 টাকা। এটার মধ্যে আমরা ডিসকাউন্টও কিন্তু বেশি দিচ্ছি। এটার মধ্যে ডিসকাউন্টটা হচ্ছে আপনার 18%। তো বন্ধুরা বুঝতে পারছেন ডিসকাউন্টটা কিন্তু অনেক বেশি ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন আর এই ফ্রিজটা আমি সেগুলো খুলে দেখাই আপনাদের সরাসরি। টুইন কুলিং সিস্টেম দেখতে পাচ্ছেন, ফ্রিজটা টুইন কুলিং সিস্টেম। সরাসরি 18% ডিসকাউন্ট পেয়ে যাবেন 71,900 থেকে। আর এর লিটার কিন্তু বন্ধুরা হচ্ছে আপনার 345 লিটার। আর যেটা আপনার দেখাইছি আমি RT29, এটা লিটার হচ্ছে 275 লিটার। তারপর আমাদের সবচেয়ে জনপ্রিয় যে অনেক বড় যাদের ফ্যামিলি, তারা এই ফ্রিজটা ব্যবহার করতে পারেন। RT47 দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ফ্রিজ, অনেক দূর থেকে ভিডিও করতে হয়। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের ফ্রিজ, 465 লিটার একটা ফ্রিজ।
এর দাম হচ্ছে 94,900 টাকা। এর থেকে পাবেন সরাসরি 16% ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু টুইন কুলিং সিস্টেম, বিশাল বড় একটি ফ্রিজ। তো বন্ধুরা আমি কিন্তু শর্টেই দেখানোর চেষ্টা করেছি, আর আমাদের কাছে কিন্তু ডাবল ডোর সহ সমস্ত কোয়ালিটির ফ্রিজ আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন সব কিন্তু আমরা ডিসপ্লে করতে পারি না, আর আমাদের গুডাউনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে এখন বর্তমানে ঈদের জন্য। আর ঈদ ছাড়াও কিন্তু আমরা অনেক ফ্রিজ রাখি, আপনারা সবাই জানেন। আপনারা যে কোনো মডেল আমাদের কাছে ফোন করে বললে হবে যে এটা লাগবে, আমরা সরাসরি আপনাকে দিতে পারবো, বা আমাদের শোরুমে এসে বললে হবে যে এটা লাগবে, দিতে পারবো, কোনো সমস্যা না। তো বন্ধুরা আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।